হায় বিধি, মোর বাসনার জালে জড়ায় থাকে বিমূর্ত সার। সত্তারে আজ করি নিবেদন, পরিহারে মন অচল অসার। আকাঙ্ক্ষার অভিলাষে নিঃশ্বাস মোর, তীব্রতার দুয়ার ভেদি বহে নিরন্তর। বছর গড়িয়ে চলে, মুষ্টিমেয় কিছু বন্ধু, শূন্য জীবন। প্রেম শুধু আসে স্বপ্নে, আমার কল্পনায়। তারা এসেছিল, অনেকেই চলে গেল, বিদায় সম্ভাষণটা অব্দি জানিয়ে গেল না। তারপর তারপর আর্য এলো আমার জীবনে। ঠিক ভোরের প্রথম আলোর মতোই ভালোবাসা আমার অসীম শূন্যতাকে গ্রাস করে ফেলেছে। লাজহীন তব প্রথা উন্মত্ত, মূঢ় চেতনার মোহে ত্যাজিছ যে বিষ, হৃদয়ে তাহে অনল সমদহে। আমারও প্রাণকে রসাতল হতে নব স্বপনের জালে, জীবন মোর বহে যেন সেই প্রণয়ের ছায়াতলে। জীবনে আবার প্রেমের স্পর্শ ফিরে পেলাম, আর যে আমার স্বপ্নে দেখা সেই পুরুষ যাকে আমি সারা জীবন চেয়ে এসেছি। আর্য আমার জীবন, আমরা কাল বিয়ে করছি, আমার প্রথম বিয়ে। আমি চাই কাল আমাকে অপরূপা দেখাক। হ্যালো রিনা, কি ঘুম ভালো হয়েছে? না রে, রেস্টলেস লাগছে। ওয়েডিং ব্লুজ আই সাপোজ, কে জানে, বলতে পারবো না। কেন একটা হচ্ছে, মানে আমার কি মনে হয় জানিস তো, আরেকটু যদি বয়সটা কম হতো তাহলে খুব ভালো হতো। মানে আর্যর পাশে না কীরকম নিজেকে বুড়ি বুড়ি লাগে। দেখ না আমার চোখের নিচে কীরকম রিঙ্কল পড়ে গেছে, মোটা হয়ে গেছি। এই রিনা শোন, বলছি আমি কি বিয়ের দিনকে প্যাডেড ব্রা পরবো? এই ঘ্যান ঘ্যান করো না তো, তুমি একদম ঠিকঠাক আছো। এক সেকেন্ড ধর তো। রিনা রিনা ফোনটা ছাড়, আর্য অনেকক্ষণ ধরে ফোন করছে। হ্যাঁ আমি এক্ষুনি আসছি। হ্যালো, তোমার ফোন অনেকক্ষণ ধরেই বিজি, আর একটু হলেই তো তোমার বাড়ি চলে যাচ্ছিলাম। আরে শরীর টরীর ঠিক আছে তো? আরে থামো থামো, আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। তা তোমার কি খবর, তোমার ব্যাচেলার পার্টি কেমন হলো? আমি শুধু তোমার কথাই ভাবছিলাম, প্রচন্ড মিস করছিলাম তোমাকে। জানি, কিন্তু রিচুয়াল রিচুয়াল তো মানতে হবে আর্য। আচ্ছা দেখো, একটা দিন চলে গেল, আর একটা দিন বাকি। বাট আই প্রমিস I will make it up for you. Promise. আচ্ছা এখন রাখি, আমাকে যেতে হবে, রিনা আমার জন্য পার্লারে ওয়েট করছে। এত তাড়া কিসের? আর্য, তোমার কথাতে জাদু আছে, তোমার কথা সত্যিই মন ভোলায়। আমি আরো আরো অনেক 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 তোমার সঙ্গে কথা বলতে চাই, তোমার সঙ্গে অনেক সময় কাটাতে চাই। কিন্তু এখন রাখি, আমাকে পার্লারে যেতে হবে। রাখি, বাই। ওকে বাই। আমার বয়স এখন 48। আর্যর সাথে থাকলে আমার নিজেকে অনেক ইয়াং লাগে, জীবন যেন
ভালোবাসার সাগরে সাঁতার কাটে। যেন অনেকদিন পর আমার তৃষ্ণা মিটল। বাই দ্য ওয়ে রঞ্জন, হাউ ইজ ইওর ফ্যামিলি? শকুন্তলা 6 বছর হলো মারা গিয়েছে, একটাই মেয়ে, ম্যারিড অ্যান্ড সেটেলড, আর একটাই ছেলে, ব্রোক উইথ মি, লেফট হোম, এখন একেবারেই একা। রঞ্জন, প্লিজ, আমার মনে হয় আগে একটা ফোন করেই আসা উচিত ছিল। একটা কথা বলি রঞ্জন, অতীতকে মনে রেখে কোনো লাভ নেই, পাস্টকে ভুলে যাওয়াই ভালো। তুমি এখনো বিয়ে করনি তাই না? যৌবনের সম্পর্কগুলো খুব ফ্র্যাজাইল হয়। কর্পোরেট দুনিয়ায় বড় হতে গিয়ে মায়াকে ব্যাকগ্রাউন্ডে ঠেলে দিলে, বেমালুম ভুলেই গেলে আমার কথা, চোখের সামনে শুধু কর্পোরেট ল্যাডার। আমি বিয়ে করেছি, শুনেছি। ইট ওয়াজ মাই ফ্যামিলি প্রেশার। কোম্পানির ভিপি হতে গেলে সিও কে হাতের মুঠোয় করতেই হবে, তাই না? আর মায়া, মায়া তো শুধুমাত্র একজন সাধারণ অ্যাকাউন্টস অফিসার, তাকে তো জীবন থেকে সরাতেই হবে, তাকে তো অতীত হতেই হবে। তুমি ভুল ভাবছো আমার সম্বন্ধে। আই হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট, আমাকে যেতে হবে। রঞ্জন, কি করলে তুমি এটা? রঞ্জন, রঞ্জন, কি হয়েছে তোমার? এই এই আর্যই আমার সেই অবাধ্য ছেলে, ওকে আমি ফিরে পেতে চাই। অজাচার করছো, এই বিয়ে আমি হতে দেব না। আই এম সরি, সরি, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। আচ্ছা আচ্ছা, আমরা তো একে অপরকে ভালোবাসতাম, আমরা আমরা কখনো দুজন দুজনকে ভুলতে পেরেছি? হ্যাঁ, আমি জানি যে আমি আমি তোমার প্রতি অনেক অন্যায় করেছি। শকুন্তলাকে বিয়ে করার সেই কষ্ট আমি আজকেও বয়ে চলেছি। রঞ্জন, 25 বছরে আমার ব্যথাটা অনেকটা অসাড় হয়ে গেছে, অনেক অসাড় হয়ে গেছে, বুঝলে? আর্যর বিয়ের অবজেকশন আমি ওই ম্যারেজ রেজিস্টারকে জানাবো। আমার ফোন কলের জন্য আমার ওই অ্যাডভোকেট ওয়েট করছে। আই সে লিভ।
এই বিয়ে আমি কোনো মতেই হতে দেবো না। তুমি সারা জীবন পুরুষদের শুধু রক্ষিত হয়েই থাকবে। রঞ্জন, আর্য, তুমি বিশ্বাস করো, আমি আমি বুঝতে পারিনি এটা কখন হলো, কিভাবে হলো। আমাকে ভয় লাগছে আর্য, প্লিজ। এখন কি হবে, কি হবে? ম্যারি মি। লাজহীন তব প্রথা উন্মুক্ত, মূঢ় চেতনার মোহে ত্যাজিছ যে বিষ, হৃদয়ে তাহে অনল সমদহ। আমারও প্রাণকে রসাতল হতে নব স্বপনের জালে, জীবন মোর বহে যেন সেই প্রণয়ের ছায়াতলে। অতীত প্রান্তরে ফোটে বনফুল, বাতাসের সাথে করে কেলি, হরষে পুলকিত চিত্ত, গানের পাখনা মেলি। স্বপ্ন যখন আত্মা মাঝে নিবাস করে আজি, মিতাচার কেন পরিহারে, সৃষ্টি যে রয় রাজি।